আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনাস কুক অ্যান্ড ব্লগ থেকে মোহন আলম চলে আসলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে হচ্ছে ভাত অলরেডি প্রায় হয়ে এসছে আমার। এখন ভাতটা পাশিয়ে নিব। আর কি রান্না করছি চলো দেখাই। এখানে হচ্ছে মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে মসুরের ডাল দিয়ে রান্না করব পটল আর হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটা হচ্ছে ছাদের গাছে হয়েছিল, তো অনেক বড় বড় পাতা হয়েছিল, তো ভাবলাম যে এই পাতাগুলো সবজির মধ্যে দিয়ে দিই, তাহলে ভালো লাগবে। আর আমার ছেলে বলছিল পুঁই শাক দিয়ে ডাল খাবে, তো ভাবলাম যে পটল দিয়ে পুঁই শাক দিয়ে আর ডাল দিয়ে একটা তরকারি রান্না করি। তো তরকারিটা আমি একবারেই করব, যেহেতু আমার শরীরটা ভালো না আর আমি অত হচ্ছে মানে বিভিন্ন রকমভাবেও রান্না করতে পারছি না যেহেতু অসুস্থ। তো এখানে আমি ডালটা দিয়ে নিয়েছি। আর এখন এই পটল আর শাকটা এর মধ্যে দিব। এখানে পেঁয়াজ মরিচ কাটা আছে, পেঁয়াজ মরিচ দিব, সব মশলা দিয়ে একবারে চাপিয়ে দিব। 2টা বা 3টা সিট দিলেই আমার তরকারি রেডি। তো চলো আমি এটাকে এর ভিতরে তুলে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি। এখানে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর ধনার গুঁড়া, মরিচের গুঁড়া, ভিতরে লবণ আছে, তারপরে তেল আছে, আর পেঁয়াজ কাঁচামরিচকে অর্ধেক করে দিয়েছি, ভেঙে দিয়েছি হাত দিয়ে। তো এখন এখানে করব কি, এখানে হচ্ছে সামান্য পানি দিব। যেহেতু ডাল আছে, পটল থেকেও পানি বের হবে, শাক থেকেও বের হবে, কিন্তু যেহেতু ডাল আছে, যদি আমি পানিটা না দিই ডালটা হচ্ছে লেগে যাবে। তো এখন এখানে পানি দিয়ে আমি হচ্ছে এটা 2 থেকে 3টা সিট দিব, তাহলে আমার তরকারি রেডি। আর এইভাবেই এখন চলছি, যেহেতু উপায় নাই, শরীরটা ভালো না, রান্না করতেও ইচ্ছা করে না, কোনো কাজ করতে ইচ্ছা করে না, তো খেতে তো হবে বাঁচার জন্য। আর যেহেতু ছোট বাচ্চা আছে, ওকেও তো একটু ওর মুখেও খাবার তুলে দিতে হবে, এই জন্যই রান্না করা। তো চলো দেখতে থাকো। এখন এখানে সামান্য পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। তো বন্ধুরা, আমার তরকারি চুলাতে বসিয়ে দিয়েছি। আর এখন দেখো কতগুলো আম নিয়ে বসছি। এখন এই আমগুলো প্রায় 1 গামলা আম এখন আমি কেটে নিব। তো আমগুলো হচ্ছে পেকেছে, কিন্তু একদম নরম হয়ে যায়নি। তো ভাবলাম যে এখনই কাটি, যদি আজকের দিনটা রেখে দিই আমগুলা, তাহলে পচার সম্ভাবনা আছে। এই জন্য ভাবলাম যে তাহলে কেটে নিয়ে ফ্রিজে রাখলে তাও 2 দিন ধরে খাওয়া যাবে। আর ওইখানে গামলা নিয়ে নিয়েছি আম কেটে রাখার জন্য। গোটাই রাখবো, জাস্ট ছিলে নিব। তো তোমাদের একটা টিপস বলি, এটা টিপসই বলা যায়, যে দেখো আমি কিন্তু প্রত্যেকটা আমের এই যে মাথা বোটার অংশটা কেটে পানিতে ডুবিয়েছি। এই কাজটা তোমরা সবাই করবা, তাহলে যেটা হবে যে অনেক সময় আম খেলে পেট ব্যথা করে বা হচ্ছে ঘন ঘন টয়লেট হয়। এইভাবে যদি পানিতে এই মাথার অংশটা কেটে ভিজিয়ে রাখা যায় আধা ঘন্টা বা 1 ঘন্টা, তাহলে কিন্তু ওই সমস্যাটা থাকে না। এই যে ঘন ঘন টয়লেট হওয়া বা পেটে ব্যথা করা, এটা থাকে না। তো এইভাবে যদি পানিতে, আমি এটা প্রায় আধা ঘন্টার উপরে হলো পানিতে ভিজিয়ে রেখেছি। যখন রান্নাঘরে রান্না করতে ঢুকলাম, তখনই কিন্তু আমি বসে আমের মাথাগুলোকে এভাবে কেটে পানিতে চুবিয়ে রেখেছি। আর তারপরে ভাত হলো, তরকারি চড়াইলাম প্রেশার কুকারে। তো এখন ভাবলাম যে এখন যেহেতু আর আমার কোনো কাজ নাই, তো ভাবলাম যে এখন বসে আমটা আমি ছিলে নিব, ছিলে নিয়ে রাখবো। ছেলে স্কুল থেকে আসলে যে কয়টা খাবে, ছেলে আর ছেলের বাবাই আম খাচ্ছে। আর এবছর আমি এখন পর্যন্ত আম খাইনি এবং খাবও না ভাবছি, কারণ হচ্ছে আম খেলে সুগারটা বাড়বে। আর সুগার বাড়লে আমার জন্য সমস্যা, আমার ক্ষতি হবে। এই জন্য অনেক মেপে তারপরে সাবধানে খাচ্ছি যে কোনো খাবার, তারপরে চলছিও খুব সাবধানে আর অসুস্থতার কারণে। তো ওই জন্য ভাবলাম যে তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করি, টিপসটাও তোমাদের কাজে আসবে, যে এইভাবে মাথা কেটে পানিতে ভিজিয়ে রেখে আম হচ্ছে কাটলে শরীরের জন্য ভালো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর আজকে রান্না বলতে আমি হচ্ছে ভাত করলাম, আর ওই যে ডাল দিয়ে পটল পুঁই শাক দিয়ে একটা সবজি করছি। আর কালকে মাছ রান্না করেছিলাম, সেই মাছের 2 পিস রয়ে গেছে। মাছ হচ্ছে আমার লিজা মামি দিয়েছিল, আমাকে কাঁচাই দিয়েছিল, কালকে রান্না করে কালকে খেয়েছি আর আজকে খাবো। আর ছেলের জন্য হচ্ছে ডিম ভেজে দিব, কারণ ছেলে তো মাছ খেতে চায় না, ওই জন্য আর আমিও জোরাজোরি করছি না, ভালো লাগে না ওর সাথে চিল্লাপাল্লা বা জোরাজোরি করতে। ও যেহেতু খেতে চাচ্ছে না, ওকে একটা ডিম ভেজে দিব, পেঁয়াজ দিয়ে ডিম ভেজে দিব, আর হচ্ছে আমি মাছ দিয়ে ভাত খাবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর আজকে আমি সকালই গোসল করে ফেলেছি। প্রতিদিন ওই গোসল করতে দেরি হয়ে যাচ্ছে, 2টা 2:30 বেজে যাচ্ছে। অনেক সময় তখন আর ইচ্ছাও করে না গোসল করতে, অনিচ্ছা সত্ত্বেও তখন বাধ্য হয়ে করতে হয়। তো আজকে আমি সকালেই ভেবেছিলাম যে আজকে সকাল উঠে গোসল করব। তো আমার গোসল একটা ঝামেলার কাজ হয়ে গেছে, গোসল করা বিরাট ঝামেলার কাজ। তো এখন হচ্ছে আজানও দিয়েছে, এখন 1:10 বাজে। তো আমি আমটা কাটবো, আমার সবজিটা হবে, আমটা কাটবো
কাটার পরে আমি নামাজ পড়ে ফেলবো। নামাজটা পড়ে নিলে জোহরের নামাজটা পড়বো, পড়ার পরে তারপরে তখন ছেলে স্কুল থেকে আসবে, তখন মা ছেলে মিলে খাবো। তো চলো দেখতে থাকো, আমি আমটা কেটে নিয়ে তারপরে দেখাচ্ছি যে কিভাবে আম কাটলাম। তো এই যে বন্ধুরা দেখো, এখানে আমার আম কাটা ছেলা হয়ে গেছে, আর আমি এগুলো পিস করিনি, যেহেতু আমগুলো ছোট ছোট এই জন্য গোটা গোটায় রেখেছি। আর খুব সুন্দরভাবে কাটা হয়েছে। আর ফল টল যদি ওই কাটতে যে একটু ঘাটি ঘাটি বা গেদা রস বের হওয়া হয় তাহলে অরুচি লাগে। আমি খুব যত্ন সহকারে আমগুলো ছিলাইলাম। আর আমার তরকারি হয়ে গেছে। আর চলো একটা জিনিস দেখায়, আমি গিফট পেয়েছি। কি গিফট পেয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, যার যার আম খেতে ইচ্ছা করছে প্লিজ আমার বন্ধুরা চলে আসো আমার বাসায়, আমি এভাবেই আম গোটা গোটা আম ছিলে ছিলে খেতে দিব। হ্যাঁ, যার যার খেতে ইচ্ছা করছে চলে আসতে হবে আমার বাসাতে। তো এই যে দেখো গিফট পেয়েছি, এই আমগুলা পেয়েছি গিফট। মানুষ কত রকম কত কিছু পায়, আমিও গিফট পেয়েছি। এই আমগুলা কালকে এসছে গিফট হিসাবে, কালকে এসছে আমার বাসায়। তো আরও ছিল, তার মধ্যে আমার শাশুড়ি মাকে দিয়েছি, তারপর 2 তলার ভাবিকে দিয়েছি, 3 তলার ভাবিকে দিয়েছি, আমাকে যে মেয়েটা কাজে হেল্প করে তাকে দিয়েছি, আর অবশিষ্ট এতগুলা আছে। আর আগে তো দেখিয়েছি যে এই আমগুলা হচ্ছে আমাদের গাছের ছিল, আর এই বড় সাইড থেকে এইগুলা অনেকগুলো আম ছিল। হ্যাঁ, আমি সবাইকে দেওয়ার পরে এই এই আম কটা আছে, তো অনেক আম গিফট পেয়েছি। আর যে গিফট দিয়েছে সে যদি আমার আজকের ব্লগটা দেখো তাহলে তো বুঝতেই পারছো কে দিয়েছো। আর তার জন্য অনেক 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 ভালোবাসা, এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আর এই আমটা হচ্ছে কোধা বলছে। এই কোধার আম কিন্তু আরও বড় হয়, কিন্তু এই বৃষ্টির অভাবে এবার আমের সাইজ হয়ে গেছে ছোট ছোট। আর বিভিন্ন রকম, এখানে 2-3 রকমের আম আছে। এই যে এই আমটা যে কি আম বলতে পারছি না, আম্রপালি না কি, আম্রপালির মতো সাইজ, কিন্তু হচ্ছে সেন্টটা আম্রপালির মতো না, আমি নাম বলতে পারছি না। এখানে গোপালভোগ আছে, আর কোধা আছে, আর আরও কিছু। এই যে এই আমগুলা কি আম জানি না, নাম জানি না, সরি আমি নাম বলতে পারলাম না। তো এই হচ্ছে অবস্থা। তো এখন হচ্ছে নামাজ পড়বো, টামাজ পড়বো, ছেলে আসবে, ছেলেকে ডিম ভেজে দিব। আমি মাছ ফ্রিজ থেকে বের করলাম, রান্না করা মাছ, ওইটাকে একটু গরম করব, করে দুপুরের খাওয়া দাওয়া করবো। এই যে দেখো, এখানে হচ্ছে পুঁই শাক দিয়ে পটল দিয়ে ডাল আমার হয়ে গেছে। একটু পানি কমে গেছিল, তো ভাবলাম যে তাহলে একটু পানি দিয়ে ফুটাইনি, আর এর মধ্যে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এই হচ্ছে তরকারি, সুন্দর হয়েছে তরকারিটা, আমি টেস্ট করে দেখলাম। আর এইখানে হচ্ছে ছেলের জন্য ডিম ভাজছি। ছেলে স্কুল থেকে চলে এসছে, তো ওকে ডিম ভাজা দিয়ে খাবারটা দিয়ে দিব। আর এই যে এইখানে হচ্ছে রান্না করা মাছ আছে, এটাকে আমি গরম করব। এখানে 2 পিস মাছ আছে, তো গরম করে আমি মাছ দিয়ে ভাত খাবো, আর ছেলে ডিম দিয়ে ভাত খাবে। আর এই হচ্ছে সবজি, এটা চুলাটা অফ করে দিতে হবে। তো চলো দেখতে থাকো বন্ধু। ছেলের ভাত এখন নিয়ে ছেলেকে দিয়ে দিব। এখানে সবজি দিয়েছি, ডিম ভাজা দিয়েছি আর ভাত, এখন এটা ছেলেকে দিয়ে দিব। আর আমি নামাজ পড়বো, নামাজ পড়ে তারপরে খাবো। মাছটা গরম করে চুলাটা অফ করে দিব, দিয়ে নামাজ পড়ে আমি খাবো। এই যে এখানে খাবার নিয়ে বসে গেছি। দেখো ভাত অল্প নিয়েছি, সবজি বেশি নিয়েছি। এখানে শশা, সকালে একটা শশা কাটা হয়েছিল, সকালে খাওয়া হয়েছে, আর বাকিটা ছিল এখন নিলাম। আর এখানে যে মাছ নিয়ে নিয়েছি, তো এখন খেয়ে নিব। ওইদিকে ছেলেও খাচ্ছে, আর আমার নামাজ পড়া হলো, নামাজ পড়ে এখন আমি খেতে বসছি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো বাজার নিয়ে বসে গেছি। তোমাদের ভাইয়া রাত্রে, এখন প্রায় বাজে 10:15, এই সময় হচ্ছে বাজার করে নিয়ে আসলো। আর আমি হচ্ছে রাতের খাওয়া অলরেডি হয়ে গেছে, আমি খাওয়াটা তোমাদের যে শেয়ার করব একদম ভুলে গেছি। আর হচ্ছে ব্লগটা যে শুরু করেছি শেষ করতে হবে সেটাও মনে ছিল না। তো হঠাৎ ভাবলাম যে হচ্ছে আমার তো ব্লগটা শেষ করা হয়নি, তো ভাবলাম যে ঠিক আছে এই বাজার দিয়ে আমি আমার আজকের ব্লগটা শেষ করব। তো এখানে দেখো মুরগি নিয়ে এসছে, এখানে 6টা মুরগি আছে।
আর যেহেতু আমি মাছ খেতে, তো এখানে হচ্ছে ট্যাংরা মাছ নিয়ে এসছে। যেহেতু আমি মাছ খেতে পছন্দ করি, যদিও তোমাদের ভাই আর আমার ছেলে মাছ খেতে চায় না, তো আমার জন্যই মাছ নিয়ে এসছে। এখানে ট্যাংরা মাছ আছে, এখানে শিং মাছ আছে। শিং মাছটা অবশ্য শিং মাছটা বাছা আছে, এই যে সমস্যা নাই, এটা বাছা। আর এইটা হচ্ছে আমি এখন আর কিছু করব না, কারণ এখন মাছ ধরলে গোটা শরীর গন্ধ করবে। তো এটা হচ্ছে সকালবেলা যে আমাকে যে কাজে সাহায্য করে ওকে দিয়ে বাছিয়ে নেব। আর এর মধ্যে আছে চিংড়ি মাছ, 2 প্যাকেট আছে চিংড়ি মাছ, বড় চিংড়ি নিয়ে আসছে। এই চিংড়ি মাছটা আবার আমার ছেলে আর তোমাদের ভাইয়া খায়। তো এখানে 2 প্যাকেট চিংড়ি মাছ। আর এখানে আছে রুই মাছ, এই যে এখানে আছে রুই মাছ, এটাও কাটা। এটা হচ্ছে ছোট ছোট প্যাকেট করে রাখতে হবে। তো এই হচ্ছে অবস্থা। আর সবজি বাজারও নিয়ে আসছে, সবজি বাজার ছিল না, সবজি বাজার আজকে সব সবজি খেয়ে ফেলেছি। তো আমি ফোন দিয়েছিলাম যে সবজি বাজার লাগবে, তো ও যে এতগুলা মাছ টাছ সহ আসবে বুঝতে পারিনি। তো এখন এগুলা সব সেটে নিব, মুখ হাত বা সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি যতটুকু পাচ্ছি তোমাদের সাথে থাকার চেষ্টা করছি, যেহেতু তোমরা জানোই আমি তোমাদের বলেছি যে আমার শরীরটা খুব একটা ভালো নাই, আমি অসুস্থ, এই জন্য সবসময় হচ্ছে সবার ঘরে যেতে পারি না। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। মোহনাস কুক অ্যান্ড ব্লগ থেকে মোহনা আলম আজকের মতো চলে যাচ্ছি, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করো।